শিক কাবাব, বিফ শিক কাবাব হচ্ছে যে ঠিকাটা হচ্ছে স্পেশাল বিফ শিক কাবাব। চিকেন টিক্কা, মাটন লেগ, এখানে আছে কোরাল ফিশ স্পেশাল, মাটন লেগ, এটা সম্পূর্ণ কাঁচা, এটা অর্ডার হলে ভাজিয়ে দেওয়া হবে। আর এখানে মাটন লেগ আছে, মাটন লেগটা হাফ ডাউন করা আছে। আর এখানে ফিশটা ই করা আছে, টানানো আছে হাফ ডাউন করে। আর এদিকে দেখে রাখি যে এই দিকটা চুলায় শিক কাবাব ভাজা হচ্ছে সম্পূর্ণ ইয়াতে। আর এই যে অর্ডার হচ্ছে কি, এই যে দেখেন সম্পূর্ণ আমরা যথাযথ চেষ্টা করি হাইজেনিক ফুড তৈরি করার জন্য। এদিকে বারবিকিউটা খুবই সুস্বাদু হয়। এই যে আমাদের শহীদুল ভাই এটা ই করতেছেন। এখানে মুরগি আপডাউন করা আছে, চিকেন টিক্কা, এটা হলো তান্দুরি চিকেন, এইগুলো এই করছে পার্সেল হচ্ছে। আবরণটা দেওয়া হচ্ছে কি, আর এইখানে হাফ ডাউন করে রাখা হচ্ছে। এগুলো হচ্ছে রেশমি কাবাব, এই যে শিক কাবাব, শিক কাবাব একদম মাটন বডি কাবাব, আর এটা হলো চিকেন টিক্কা। এগুলো সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু ডেলিভারি দেওয়ার বাকি, সেটা টেবিলে সার্ভ হোক আর ই হোক। এটা তান্দুরি চিকেন, টিক্কা। থ্যাংক ইউ, আজ আর নয়, দেখা হবে আবার আগামী।